এখনকার বেশিরভাগ বাচ্চাদেরই চিকেনটা খুব পছন্দের। সারাদিনে অন্তত একবার হলেও চিকেন লাগেই। তারা মাটনটা অতটা পছন্দ করে না যতটা চিকেন ভালোবাসে। তবে আমাদের সময় কিন্তু এমনটা ছিল না। তখন আমাদের সময় তো ওই ব্রয়লার মুরগি অহরহ পাওয়া যেত না, আর গৃহস্থ বাড়িতে অতটা আনতো না। আর আমরা খেতাম ওই মাঝে মাঝে বাড়িতে বেলা দেশি মোরগ। বেশিরভাগই মাছ হতো, আর মাংসের মধ্যে খাসির মাংসটাই বেশি আনতো। আর আমার ঠাকুমা তো মুরগি খেতোই না, সে দেশি হোক বা ব্রয়লারই হোক। তো সে যাই হোক, মেয়ে সন্ধ্যাবেলায় বায়না ধরলো রাতে মুরগির মাংস খাবে বলে একটা উইংস এর পিস নিয়ে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে সরষের তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গরম মশলা দিয়ে ফোড়নে সবকিছু ভাজা ভাজা হয়ে গেলে গামলা থেকে মাংসগুলো ধুয়ে কড়াইতে দিয়ে নুন ছিটিয়ে হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেড়ে চেড়ে অল্প জলে কষাতে দিয়ে রসুনের কোয়া, পেঁয়াজ, চেরা, কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা, পেঁয়াজ, একটা আলু, টমেটো কেটে দিয়ে ঝোলের জল দিয়ে জাল করে ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে নামিয়ে নিয়ে গরম ভাতে রাতের বেলা চিকেন কষা দিয়ে লেবু চিপে এক থালা গরম গরম ভাত খেয়ে নিলাম। ও সেই স্বাদ।